নববর্ষ, আজকে বছরের প্রথমটা দিনেই করিমগঞ্জ আরক্ষীর বিশেষ সাফল্য। আজকে সকাল 6:30 নাগাদ আমাদের কাছে খবর ছিল এরকম নিষিদ্ধ দ্রব্য নিয়ে গাড়ি একটি আসবে। সেই মর্মে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি চালাচ্ছিলাম, নাকা চেকিং চালাচ্ছিলাম। তাতে আজকে সকাল 6:30 নাগাদ এই চুড়াইবাড়ি ওয়াচ পোস্ট যেটা আছে সেখানে আমরা একটি ট্রাক আমরা আটকেছিলাম। সেটা তল্লাশি চালাতে ট্রাক ভর্তি ছিল তরমুজ, ফল তরমুজ। তার ভেতরে আমরা পেয়েছি 14,250 বোতল ব্যান্ড, যেটা নিষিদ্ধ কোডেইন কাপ সিরাপ। সেটা আমরা জব্দ করেছি, যথাবিহিত আইনি ব্যবস্থা নিচ্ছি। ড্রাইভার করায়ত্ত হয়েছে, মানে সহচালক যেমন করায়ত্ত হয়েছে এবং আইনগত NDPS অ্যাক্ট মতে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সরকার তথা অসম আরক্ষীর যেটা ড্রাগস বিরোধী আন্দোলন চলছে, অব্যাহত আছে, নিরন্তর চলছে, অব্যাহত থাকবে। আমরা কোনো মতেই কোনো ড্রাগস আমাদের অঞ্চল দিয়ে আর সরবরাহ করতে দেব না, আসতেও দেব না, যেতেও দেব না। এই জন্য আমরা কন্টিনিউয়াস চেষ্টা করছি আর চালিয়ে যাব। স্যার, এগুলির কালোবাজারে মূল্য কত হতে পারে? কালোবাজারে মূল্য আমরা দেখেছি পার বোতল 1000 রুপিস, 1000 টাকা। সুতরাং 14,250 বোতল মানে অলমোস্ট 1.5 কোটি টাকার নিষিদ্ধ কোডেইন কাপসের আজকে জব্দ হয়। NDPS অ্যাক্ট মতে যে ধারা লাগাতে লাগে সেগুলো লাগিয়ে কেস নেওয়া হবে, সহচালকের এগেনস্টে নেওয়া হবে, গাড়ির মালিককে আমরা সামন করবো, ওনার ইয়ে করবো এরকমভাবে। প্লাস কোথার থেকে লোড হয়েছে, কোথায় যাচ্ছিল, কোন দিকে যাচ্ছিল, ত্রিপুরার দিকে। সুতরাং কোথার থেকে লোড হয়েছে সেগুলো আমরা খবর নেব, কোথায় লোড হয়েছে, কার থ্রুতে হচ্ছে, এসব আমরা এই সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে ইনভেস্টিগেশন চালাবো এবং দোষীদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করব। দিক থেকে আসছিল, ত্রিপুরা যাচ্ছিল, এই অবস্থায় আমরা চুড়াইবাড়িতে আটক করে তল্লাশি চালিয়ে পেয়েছি। বাবার নাম? আব্দুল সালাম। গাড়িটা কোথা থেকে নিয়ে আইছো? কই জায়গায়? আগরতলা। কি আছিল গাড়িতে? গাড়িতে আমার তো তরমুজ থাকে বলে মুসলিম আর তরমুজের লগে এটি কিটা? নেওয়ার পরে দিছাবেলাম এর আগে তুমি জানো না? এটি কই লিয়ে দিতে আছে? মুসলিম মিয়া এই জানি কইলো MIA মিয়া বয়স কত? বাড়ি কোন জায়গায়? বাড়ি মোহনপুর। আসাম না ত্রিপুরা? ত্রিপুরা। কোন ডিস্ট্রিক্ট? শিবাজলা ডিস্ট্রিক্ট। গাড়িটা কোথা থেকে নিয়ে আইছো? গাড়িটা গুয়াহাটি। কই জায়গায়? কি মাল আছে গাড়িতে? তরমুজ আর কইছিল বই অনেক গাড়ির মধ্যে। তো তরমুজটি কই নামাইবা? এগুলোর নাম লইলে। আর এসকপটি? এটা কইছিল বই কই আমার রেস্টুরেন্ট দোকানের নাম বলছিল। তো এরকম কতদিন ধরে নিতে আসো? আমি তো স্যার আমি এদিকে আইলে আমি তো আইলে গাড়ি লিয়ে আইলে আমার গেটও এন্ট্রি থাকবো, দেখেন আমি তাতে আমি টিপার চালাইতাম JCB লোকে। আমার শুধু কইছিল সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছে, এই গাড়িটা কে কইছে নামটা কোন না? আরে এবার নামটা তো মনে করতে কি নাম মনে